প্রাণপণে চেষ্টা করে তার সম্মান নারীত্ব অক্ষুণ্ণ রাখতে। যতই বাধা আসুক, বিঘ্ন ঘটুক, গর্জে ওঠে তাদের সত্তা, তার নারীত্ব। সেই মহাভারতের যুগ থেকে আজও, কারণ সে যে অসামান্যা। হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি। শোনাতে এসেছি কথা মানবীর ভাষণ, তোমাকে প্রণাম করেই ভারতবর্ষ। আমি দ্রুপদ রাজার কন্যা, আগুন বন্যা দ্রুপদ রাজার কন্যা। আমি জ্বলতে এসেছি, জ্বালাতে এসেছি নারীর হৃদয়ের বন্ধি। প্রতিবাদ করে বাঁচতে শিখেছি আমি অপরূপা তন্বী। আমি দ্রৌপদী পঞ্চপুরুষে ধন্যা। আমি আগুনের কন্যা, আগুনের কন্যা, আমি আগুনের কন্যা। ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুঁড়ে দিয়েছিল, স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে, তার মতো প্রতিবাদী হাজার বছর কখনো দেখেছ? সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন। পদ্মপলাশ চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম। পৃথিবী তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ। ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা। আমার প্রথম স্বামী অধমুখ, দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয়। ফাল্গুন, তুমিও এত ক্লীব ছিলে, হায়।
দেশে সেই মেঘবর্ণ চুল, যেখানে ফাল্গুন তুমি মুখ গুঁজে শুয়েছিলে নরম নিশীথে। দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্যম্পস্যা মহিষীকে। আমার কোনো শোক নেই, আমার কোনো বিষাদ নেই। হে কুরু বৃদ্ধগণ, আপনাদের নীরবতায় আমার কোনো ক্ষোভ নেই। পিতামহ ভীষ্ম, ক্ষমা করবেন, আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই। আর কর্ণ, তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয়। আর হে আমার পঞ্চ স্বামী, আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন, শক্তিমান ভীম, নকুল, সহদেব, আর আপনি ধর্মপুত্র, আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন। কোনো প্রার্থনা নেই আমার। কুরুবৃদ্ধরা বিলাপ করুন, জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন, কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে। ভীম, অনুগ্রহ করে স্তব্ধ হও। নকুল, সহদেব, বিচ্যুত হয়েও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে। আর অর্জুন, অন্তঃপুরে যাও, সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী। প্রতিকার চাইছি না, যা শুধু বিলাপের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক। আমি কাঁদছি না, চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না, চারপাশে ক্লীবদের অক্ষম বিলাপ আমি শুনছি না। ধনুর্বাণ নেই, আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি, যজ্ঞের আগুন। দ্রৌপদী নই, নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, আমি কৃষ্ণা, যজ্ঞাগ্নি সম্ভূতা, শুধু নারী এক।
হে ধর্মরাজ যুধিষ্ঠির, আমি যাজ্ঞসেনী, কুরুবংশ ধ্বংসের মনস্কামনায় 29টি যজ্ঞের আগুন থেকে উৎপন্না এক পূর্ণবয়স্কা নারী আমি। আমার কোনো শৈশব নেই। আমি প্রথম জন্মে রাবণকে অভিসম্পাতকারী বেদবতী, দ্বিতীয় জন্মে আমি সীতা, তৃতীয় জন্মে আমি দময়ন্তী, আর চতুর্থে আমি তাঁর কন্যা নলজানি। পঞ্চম জন্মে আমি দ্রুপদ কন্যা দ্রৌপদী, পাঞ্চাল রাজকন্যা আমি ভরত কুলবধূ মহাভারতী, আমি সেই সম্রাজ্ঞী দ্রৌপদী। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো মা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো মা, জাগো বিষয়, জাগো স্পন্দন, জাগো দরিদ্র, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মেয়েদের ভালোভাবে সুখে বেঁচে থাকবার স্বপ্নগুলো কিভাবে ভেঙে যায়, দুমড়ে মুচড়ে যায়, তা আমরা প্রতিনিয়তই দেখতে পাই আমাদের চারপাশে, সমাজে, দেশে। কিভাবে ভুলুণ্ঠিত হচ্ছে নারীর সম্মান, তার অসংখ্য উদাহরণ ছড়িয়ে রয়েছে সর্বত্র। মেয়েদের এই দুর্দশার প্রতিকার করতে সর্বশক্তি নিয়োগ করে মেয়েদেরই এগিয়ে এসে তাদের অন্তর্শক্তির বিস্ফোরণ ঘটাতে হবে। ওরা মা হয়ে সন্তান পালন করেন, ওরা বধূ হয়ে সংসারের লক্ষ্য ঝক্কি সামলান, ওরা প্রেমিকা হয়ে পুরুষের মনে শক্তির উদ্বোধন ঘটান। ওরা পারবেন না জ্বলে উঠতে, পচা গলায় এই সমাজকে চাবুক মেরে সিধে করতে? অবশ্যই পারবেন। তাই তো তার কণ্ঠে ধ্বনিত হয়, আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পারার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে, কিংবা ভিক্টোরিয়ার সবুজে, কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। রাত শেষে দিন যে আসে, আকাশে কালো মেঘেরা ভাসে, চাইলে তুমি চিনতে পারো সমাজটা যে রং আকাশে। আমি আজ এক দুরন্ত বিকেলে ভয় পাই এক অচেনা সাইকেলে। আমি সেই মেয়ে যার রক্ত উষ্ণ নয়, সেই মেয়ে যার বড্ড চর্চা হয়, সেই মেয়ে যে সমাজ যোগ্য নয়, সেই মেয়ে যে সস্তা বিক্রি হয়। আমি নগ্ন নই, আমি নষ্ট নই এই উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে। আমি নগ্ন নই, আমি নষ্ট নই এই উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে। হয়তো একদিন, হয়তো অন্য কোনো দিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা।
খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলকে উঠবে সেই খড়গ। দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুবি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকে, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো হয়তোবা। আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হাই তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব, হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারনি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। তোর কিনা জমকে কে সামলায়, ধার চক চকে থাবা ওই দেখছো না হামলায়। আরে যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না। মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চললো মেয়ে রানে চললো, রানে চললো, চললো মেয়ে রানে চললো, রানে চললো। বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ। চললো মেয়ে রানে চললো, রানে চললো, চললো মেয়ে রানে চললো, রানে চললো। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চললো মেয়ে রানে চললো, রানে চললো, চললো মেয়ে রানে চললো, রানে চললো। জোর মৃত্যু এলো, মৃত্যুর গান গা। মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। নিকড়ে অজোর মৃত্যু এলো,
গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বন, আগুন ফলেছে অবন, আগুন ফলেছে অবন, আগুন ফলেছে। উপস্থাপনা আমরা এতক্ষণ মঞ্চে প্রত্যক্ষ করলাম। সৃজনী ডান্স একাডেমির শিল্পীরা এখন মঞ্চে। আমি ধন্যবাদ জ্ঞাপনের জন্যে অনুরোধ করছি শ্রীমতী রুমকি দাশগুপ্ত। এত সুন্দর এক আনন্দ সন্ধ্যায় আমরা সকলে উপস্থিত ছিলাম। রুমকিদিকে ধন্যবাদ জ্ঞাপনের জন্যে অনুরোধ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এই পথ চলার জন্য। আমার অমিতাভ, মঞ্জুদি এবং আমার যত স্টুডেন্ট আছে, এরা সত্যি এত দিন ধরে এত পরিশ্রম করেছে। সত্যি কথা, ওদের অনেক টিউশন অফ গেছে, অনেক প্রবলেম হয়েছে, শরীর খারাপ হয়েছে, কিন্তু আমার বলাতে ওরা এসেছে, করেছে, প্রচণ্ড পরিশ্রম করেছে। সেই জন্য আমি সত্যি ওদের কাছে কি বলবো, অনেক ভালোবাসা ওদের জন্য আমার। আর আমার সঙ্গে যারা আছে দত্তকেন্দ্রের সবাই, দা সবাই, যারা সবাই গান গেয়েছে, সব কিছুতে যারা অংশগ্রহণ করেছে, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। আমরা এরকমই এক আবেগঘন মুহূর্ত ফিরে পেতে চাই। আগামী বছর আমরা প্রতীক্ষায় থাকব সৃজনী ডান্স একাডেমির শিল্পীরা আবারও নতুন কোনো উদ্যোগে, নতুন কোনো আয়োজনে সকলে সম্মিলিত হবে। সকলে ভালো থাকবেন, এভাবেই সৃজনী ডান্স একাডেমির সাথে থাকবেন। শুভরাত্রি।